সিনেমার সাউন্ড ইফেক্ট কিভাবে তৈরি করা হয় জানলে চমকে উঠবেন। বন্ধুরা, আপনাকে যদি প্রশ্ন করা হয় একটি সিনেমা ভালো হওয়ার জন্য কি কি বিষয় গুরুত্বপূর্ণ, কি বলবেন? ভালো মুভির জন্য একজন ভালো ডিরেক্টর, রাইটার, ক্যামেরাম্যান এবং ভালো ভালো অ্যাক্টরের প্রয়োজন, তাই না? কিন্তু অধিকাংশ মানুষ একটি গুরুত্বপূর্ণ বিষয়কে বেমালুম ভুলে যায়। সেটি হলো সাউন্ড ইফেক্ট, যেটি যে কোনো মুভির একটি খুব ইম্পর্ট্যান্ট পার্ট। কোনো মুভি যত সুন্দরই হোক আর তাতে যত টাকা খরচ করা হোক, সাউন্ড ইফেক্ট ছাড়া সেটি আসলে লবণ ছাড়া পান্তা। আর মুভির এই সাউন্ড ইফেক্ট অর্থাৎ আগুনের শব্দ, বৃষ্টির শব্দ, হাড়হাড্ডি ভেঙে যাওয়ার শব্দগুলোর তৈরির প্রক্রিয়া খুব মজার এবং অবাক করা। তো চলুন আর দেরি না করে আজ আমাদের দ্য বক্স টিউবের এই ভিডিওতে দেখে নেই সিনেমার এই সাউন্ড ইফেক্টগুলো কিভাবে তৈরি করা হয়। ঘুষি মারার শব্দ। বন্ধুরা, যারা জসিম বা রজনীকান্ত সিনেমা দেখেছেন তারা তাদের ঘুষি মারার ঢিসিম ঢিসিম শব্দের সাথে নিশ্চয়ই খুব পরিচিত। আসলে ঘুষি মারার শব্দ মুভির মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত একটি শব্দ। এই ঘুষির শব্দ সিনেমার আদিকাল থেকে এখন পর্যন্ত এবং সব ধরনের মুভিতে থাকে, চাই সে অ্যাকশন মুভি হোক, কমেডি মুভি হোক বা ড্রামা মুভিজ এবং যে কোনো ভাষার মুভি। কিন্তু এই শব্দটি বাস্তবে একজন আরেকজনকে মারার শব্দ নয়, বরং এই শব্দটি পাওয়ার জন্য মাংসপিণ্ড ঝুলিয়ে তাতে ঘুষি মারা হয়। আবার অনেক সময় বেসবল ব্যাট দিয়ে আঘাত করেও এই শব্দ তৈরি করা হয়। বোনস ব্রেকিং শব্দ। অ্যাকশন মুভিতে হাড্ডি ভাঙার শব্দ খুবই জনপ্রিয় একটি বিষয়, কিন্তু আসলে সিনেমার এই সাউন্ড ইফেক্টের জন্য সত্যি সত্যি কারো হাড্ডি ভাঙা হয় না। আর শুধুমাত্র একটি সাউন্ড ইফেক্টের জন্য কেই বা তার হাড্ডিকে ভাঙতে দেবে বলুন? এই সাউন্ড ইফেক্ট নেওয়া হয় বিভিন্ন সবজি, বিশেষ করে মূলা ও গাজর ভেঙে। এছাড়া ঘোড়ার খাওয়ার শব্দ এবং জম্বির কামড়ের শব্দ তৈরির জন্য গাজর ও মূলা ব্যবহার করা হয়। বৃষ্টির শব্দ। কখনো কখনো মুভিতে বৃষ্টির সিন চলে আসে। না বন্ধুরা, রোমান্টিক কোনো দৃশ্যের কথা বলছি না। মুভিতে মাঝে মাঝে বৃষ্টির মাঝে ক্যারেক্টাররা একে অপরের সাথে কথা বলতে থাকে, তখন ব্যাকগ্রাউন্ড ইফেক্ট হিসেবে বৃষ্টি পড়ার শব্দ দিতে হয়। বিষয়টি আমাদের কাছে এমন রিয়েল মনে হয় যে মুভি দেখার সময় আমরা তো মনে করি এই সিনগুলো বৃষ্টির মাঝেই রেকর্ড করা হয়েছে, কিন্তু আসলে এমনটি ঘটে না, কারণ বৃষ্টির পানি তো মাইক্রোফোনকে নষ্ট করে দেবে, তাই না? এই শব্দ তৈরি করা হয় সসপ্যানে মাংস ভাজি করে। এখান থেকে যে শব্দ সৃষ্টি হয় সেই শব্দটি রেকর্ড করে বৃষ্টির সাউন্ড ইফেক্ট হিসেবে চালিয়ে দেওয়া হয়। এলিয়েনদের শব্দ। বন্ধুরা, হলিউডে এলিয়েনদের নিয়ে নতুন ছবি হোক বা পুরাতন ছবি হোক, সবগুলোতেই সাউন্ড ইফেক্ট পারফেক্টলি ব্যবহার করা হয়েছে। কিন্তু এই এলিয়েনের সাউন্ড কিভাবে তৈরি হয় জানেন? তরল কোকের ভেতর গরম লোহা দিয়ে এই সাউন্ড ইফেক্ট তৈরি করা হয়। স্টার ওয়ার্স। স্টার ওয়ার্সের এই ছোট সুন্দর রোবটটির আওয়াজ তৈরির জন্য কি কি বস্তুর প্রয়োজন হতে পারে বলে আপনার মনে হয়? আপনি হয়তো মনে করবেন এই রোবটটিকেই নুড়ি পাথরের উপর ঘষে ঘষে এই শব্দ তৈরি করা হয়েছে, কিন্তু আসলে এমনটি ঘটেনি। এই শব্দ তৈরির জন্য ডিস্কো বল ব্যবহার করা হয়েছে। টিভি স্ক্রিনে দেখে ঠিক ওই রকম স্পিড অনুসরণ করেই বলটিকে নুড়ি পাথরের উপর ঘোরানো হয়। এতে যে শব্দ সৃষ্টি হয় মুভিতে সেটি ব্যবহার করা হয়েছে। এছাড়া এই মুভিতে মহাকাশযান থেকে যখন অনেক লোক বাইরে বেরিয়ে আসছিল, তখন তাদের পায়ের এবং জামা কাপড়ের অনেক ধরনের শব্দ পাওয়া যাচ্ছিল। এই শব্দ আসল, কিন্তু কোনো পায়ের রেকর্ড করা শব্দ নয়, বরং এই শব্দটি তৈরি করেছে এই মহিলা। তিনি মোটরসাইকেলের হেলমেট, রোলার স্কেট এবং জ্যাকেটের মাঝে ঘষা দিয়ে দিয়ে এই শব্দ ইফেক্ট তৈরি করেছেন।
মার্কো কোস্টাঞ্জো। মার্কো একজন সাউন্ড ইফেক্ট আর্টিস্ট। অনেক বিখ্যাত সিনেমা, কার্টুন এবং গেমের জন্য সাউন্ড ইফেক্ট তৈরির কাজ করে সুনাম কুড়িয়েছেন। তিনি কিভাবে এই সাউন্ড ইফেক্টগুলো তৈরি করেন তার সবগুলো কম্পাইলেশন করে মার্কো একটি ভিডিও বানিয়েছেন, যেখানে দেখা যায় কোনো একটি ডাইনি মাটিতে পড়ে যাওয়ার শব্দ তৈরির জন্য মার্কো শুকনো পাতা ব্যবহার করেছেন। আর ঘোড়ার পায়ের শব্দ তৈরির জন্য তিনি দুটো নারকেল হাতে নিয়ে তা মাটিতে জোরে জোরে মেরেছেন। সেটা থেকে এমন শব্দ তৈরি হয় যেটা শুনে মনে হয় ঘোড়া দৌড়াচ্ছে। অনেক ছবিতে একজন ক্যারেক্টার আরেকজন ক্যারেক্টারকে ধরে মেটাল পদার্থের উপর আঘাত করতে থাকে। এ সময় আমরা যে শব্দ শুনতে পাই সেটি তৈরির জন্য কারো মাথা কি ড্রামের উপর সজোরে মারা হয়? একদমই না। এই শব্দ তৈরির জন্য মার্কো লোহার একটি বক্স এবং টেপ ব্যবহার করেন, যেখানে তিনি টেপের রোল দিয়ে লোহার বক্সটিকে আঘাত করে এই শব্দ তৈরি করেন, যেটা শুনে মনে হয় কোনো মানুষের মাথায় আঘাত করা হচ্ছে। রবিন হুড। রবিন হুডকে কেন্দ্র করে অনেক সিনেমা তৈরি হয়েছে। সব সিনেমার সাউন্ড ইফেক্ট নিয়ে কথা বলা তো সম্ভব নয়, কিন্তু আপনি 2010 সালে সাড়া ফেলে দেয়া সেই রবিন হুড নিশ্চয়ই দেখেছেন। এই সিনেমায় হাতিয়ারের শব্দগুলিকে ম্যানুয়ালি ডাবিং করা হয়েছে। দুটি ছোট বড় তলোয়ার একটিকে আরেকটির উপর বারবার চেপে ধরে এই শব্দগুলো তৈরি করা হয়েছে। আর আপনি যদি একটি লেদারের ব্যাগ এর মধ্যে বিভিন্ন সাইজের কিছু লোহার টুকরো রেখে বারবারই দলাই মলাই করেন, তাহলে সৈনিকদের এই শব্দগুলো তৈরি হবে। কিন্তু রবিন হুড জাতীয় সিনেমাগুলোর সবচেয়ে আকর্ষণীয় সাউন্ড হলো যখন খাপা থেকে তলোয়ার বের করা হয়। এই শব্দটি করা হয় তলোয়ারের চা চামচ ঘষে ঘষে। এতে যে শব্দ তৈরি হয় মনে হবে যে খাপ থেকে অস্ত্র বের করা হচ্ছে। এছাড়া ঘোড়া দৌড়ানোর শব্দ, ঘোড়ার শ্বাস নেওয়ার শব্দ, লাগাম টানার শব্দ, এ সবগুলোই আলাদা আলাদাভাবে নিয়ে এডিটিংয়ে একসাথে জোড়া লাগানো হয়। প্যানিকড ক্রাউড। বন্ধুরা, আমরা অনেক মুভিতে দেখতে পাই অনেক মানুষ ভয় পেয়ে একসাথে চিৎকার করছে। এরকম সিন বড় বড় প্রোডাকশনের মুভিতে দেখা যায়। এই সাউন্ড কিভাবে রেকর্ড করা হয়েছে জানেন? এরকমই একটি সিন দ্য হবিট সিনেমায় দেখা গিয়েছিল, যেখানে ড্রাগনের আক্রমণ থেকে বাঁচার জন্য ওই শহরের সব মানুষ পালিয়ে যাচ্ছিল। এই সাউন্ড রেকর্ড করার জন্য ফিল্মে যারা কাজ করেছেন তাদের পরিবার আত্মীয় স্বজনদের সেটে আমন্ত্রণ জানানো হয়েছিল। জুরাসিক ওয়ার্ল্ড। বড় বড় ডাইনোসর নিয়ে বানানো এই মুভিতে এক পর্যায়ে দেখা যায় ডাইনোসর মানুষদেরকে খাওয়ার জন্য দৌড়াচ্ছে। কিন্তু আপনি যদি জানতে পারেন কিভাবে এই ডাইনোসরদের চিৎকারের শব্দ, হাঁটা চলার শব্দ তৈরি করা হয়েছে, তাহলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে ডাইনোসর তো এই পৃথিবীতে নেই, তাই তাদের লাইভ শব্দ রেকর্ড করাও সম্ভব নয়। ডাইনোসরদের এই শব্দ তৈরির জন্য প্রডিউসার একটি দারুণ পন্থা অবলম্বন করেছিলেন। তিনি প্রথমে বড় বড় মেশিনের শব্দ রেকর্ড করেন, এরপর বাঘ ও বানরের শব্দ রেকর্ড করে এগুলোর সংমিশ্রণ ঘটান এবং তৈরি করে ফেলেন ডাইনোসরের এক ইউনিক আওয়াজ। আর কুমিরের সামনে খাবার দিয়ে গপ করে তার খাওয়ার শব্দটি রেকর্ড করে ব্যবহার করা হয়েছে ডাইনোসরের মুখ বন্ধ করার আওয়াজ হিসেবে। সুপারম্যান। সুপারম্যানের বরফের উপর দিয়ে চলার সময় বুটের শব্দ কিভাবে রেকর্ড করা হয়েছে জানেন? এই শব্দ তৈরির জন্য ব্যবহার করা হয়েছে সাধারণ বালুর উপর জুতা ঘষে ঘষে। আর সুপারম্যানের ল্যান্ডিং এর শব্দ তৈরি করেছিলেন একটি সুটকেসের উপর বালু রেখে তাতে বেসবল ব্যাট দিয়ে আঘাত করে করে। আর মাইক্রোফোনের সামনে কাপড় নাড়িয়ে তৈরি করা হয়েছিল সুপারম্যানের উড়ার শব্দ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের এই পর্বটি? কমেন্ট করে জানিয়ে দিন। আর এই ভিডিওর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে তাও আমাদের কমেন্ট করে জানাতে পারেন।
আর প্রতিদিন এরকম ভিডিওর আপডেট পেতে ভিডিওর নিচে সাবস্ক্রাইব লেখার উপর এবং বেল বাটনে চাপ দিন। ধন্যবাদ।